আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছে আলহামদুলিল্লাহ। আমিও অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। আবারও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি হলো বাদামের চমচম রেসিপি। এইভাবে একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটি যদি ভালো লাগে একটি লাইক দিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আশা করি সবার কাছে অনেক অনেক ভালো লাগবে এই রেসিপিটি। আর লাইক এবং শেয়ার করে দেবেন সবার কাছে। আমি বাদাম নিয়েছি 200 গ্রামের মতন। এটাকে আমি 5 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তারপরে ধুয়ে পরিষ্কার করে খোলাটা ছাড়িয়ে নিয়েছি। নিয়ে একটি মিক্সিং জার নিয়েছি, তার মধ্যে দিয়ে আমি এটাকে পেস্ট বানিয়ে নেব অল্প করে একটু পানি দিয়ে। বাদামগুলো সব দিয়ে দিয়েছি। এবারে অল্প একটু পানি দিয়ে দেবো, দিয়ে এটাকে মিহি পেস্ট বানিয়ে নেব। একদমই পেস্টটা আমার রেডি হয়ে গেছে, দেখুন কেমন হবে। পেস্টটা রেডি করে নিয়েছি। আর এখানে চুলার মধ্যে আমি একটি কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম বাদামের পেস্ট, দিয়ে একটু এইভাবে নেড়ে নেব, ভালো করে নেড়ে নেব। আর আমি একটু অল্প একটু পানি দিয়ে দিয়েছি। এবারে এটাকে আমি নেড়ে একটু শুকনো শুকনো করে নেব। তারপরে দিয়ে দিচ্ছি হাফ বাটি পরিমাণ চিনি। চিনিটা আপনাদের পছন্দ মতো, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সেইভাবে চিনিটা দিয়ে দেবেন। দিয়ে এইভাবে নেড়ে আমি চিনিটা গলিয়ে নেব। চিনিটা পুরো গলে রেডি হয়ে গেছে। এবারে আমি জাল করব মিডিয়াম আঁচে, যতক্ষণ না এটা একটু শুকনো শুকনো মতো হয়ে আসে ততক্ষণ পর্যন্ত জাল করে নেব। এখানে দিয়ে দিলাম আমি 3 থেকে 4 চামচ পরিমাণ গুঁড়ো দুধ। 50 গ্রামের একটু বেশি দিয়ে দিলাম এখানে গুঁড়ো দুধটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন, স্কিপ করতে পারেন। আমার হাতের কাছে ছিল তাই গুঁড়ো দুধটা দিয়ে দিলাম। হ্যালো, এবারে বাদামের এটা আমার রেডি হচ্ছে। আমি এখানে একটু এর মধ্যে তেল লাগিয়ে নিচ্ছি। তেল লাগানো রেডি হয়ে গেছে। এরপরে আমি বাদামের ওই চমচম করার জন্য হালুয়াটা আমার রেডি হয়ে গেছে। একদম শুকনো শুকনো হয়ে গেছে। এটা ঠান্ডা হয়ে গেলে আরও শুকনো হয়ে, একটু আমি বাদাম কুচি দিয়ে দিচ্ছি, কেননা বাদামের চমচম, তাই বাদাম একটু দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। আমি একটু বাদাম ওর মধ্যে দিয়ে দিচ্ছি যাতে বাদামটা একটু গালে পড়ার জন্য। আর এই চমচমটা একবার বাড়িতে বানিয়ে দেবেন, খেতে অসম্ভব মজার। এইভাবে বাড়িতে খুব সহজে বানিয়ে নিতে পারবেন। এটা আমার ঠান্ডা হয়ে গেছে। এবারে আমি হাতের মধ্যে এইভাবে অল্প অল্প করে নিয়ে হাত দিয়ে এইভাবে গোল গোল করে লম্বা করে নেব। তারপরে এইভাবে গুঁড়ো দুধের মধ্যে এইভাবে গড়িয়ে নেব। নিয়ে সবগুলো চমচম আমি এইভাবে রেডি করব। এইভাবে গুঁড়ো দুধের মধ্যে গড়িয়ে নিয়ে সবগুলো চমচম রেডি করে নিচ্ছি, নিয়ে তোমাদের দেখাচ্ছি। এইভাবে গুঁড়ো দুধ লাগিয়ে দেব উপরে। সবগুলো চমচম আমার রেডি হয়ে গেছে, দেখুন একদম দুধের চমচমের মতো যেমন তেমনই দেখাচ্ছে পুরো। আর খেতেও অসম্ভব টেস্টি। বাদাম দুধের 2 রকমই স্বাদ পাবে এই মিষ্টির মধ্যে। মিষ্টিটা খেতে অসম্ভব টেস্টি। এইভাবে একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন। আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাতেও ভুলবেন না। কতগুলো চমচম হয়েছে দেখুন।
মাত্র 200 গ্রাম বাদাম দিয়ে অনেকগুলো চমচম হয়েছে। ভিডিওটি এতক্ষণ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ফিরে আসবো আরও একটি রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।